কাগজটিকে অর্ধেক ভাঁজ করো। ঠিক আছে, কাগজটিকে অর্ধেক ভাঁজ করলাম। পর ভাঁজ খুলে নিচের কিনারাটিকে ঠিক এখান থেকে উপরে আনো হ্যাঁ, ভাঁজ খুলে নিচের কিনারাটাকে অপরে নিয়ে এসেছি। এবং মোটা করার জন্য আবার ভাঁজ। ঠিক আছে, মোটা করার জন্য আরেকবার ভাঁজ করছি। এরপর কাগজটি উল্টে লম্বা দিক থেকে মাঝে ভাঁজ করো। এরপর কাগজটা উল্টে লম্বা দিক থেকে মাঝে ভাঁজ করলাম। কিন্তু এটা করে হবে কি? এটা হয়ে গেলে বিপরীত কোণা দুটোকে ধরে এর দিকে টানো যতক্ষণ না এরকম পকেটের মতো বেরিয়ে আসে। হ্যাঁ, বিপরীত কোণা দুটোকে ধরে বাইরের দিকে টানলাম আর একটা পকেটও হয়ে গেছে। উপর থেকে নিচে নামাবার সময় পকেটগুলোতে হাওয়া ধরে একটি শব্দবাজি তৈরি করো। কিন্তু সেটা দেখার আগে তুমি কি তোমার এই আঙ্গুলটাকে দিয়ে লাইক সাবস্ক্রাইব করতে পারবে? তো চলো একবার চেষ্টা করেই দেখো। আর আমি যখন এটা করলাম তখন এটা হলো।